যে কোনো পাখির জন্য সফট ফুড খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা যারা পাখি পালি আমাদের পাখির শারীরিক সুস্থতার জন্যে এবং পাখির বাচ্চাকে ঠিক রাখার জন্য তাদেরকে নিয়মিত সফট ফুড দিতে হয়। কিন্তু কখনো কখনো দেখা যায় যে আমাদের এই পাখিগুলো সফট ফুড খেতে চায় না। তো আমাদের এই বার্ড স্টোরি চ্যানেলের সদস্য এবং আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার নিপু হক উনি একটা প্রশ্ন করছেন যে ককাটেল পাখির সফট ফুড খাচ্ছে না, অর্থাৎ তার কাছে ককাটেল পাখি আছে সেটা সফট ফুড খাচ্ছে না, কিভাবে পাখিকে খাওয়ানো যাবে, মানে ককাটেল পাখিকে আমরা কিভাবে সফট ফুড খাওয়াতে পারি। এই যে ককাটেল পাখিকে আমরা কিভাবে সফট ফুড খাওয়াতে পারি এই সংক্রান্ত বিষয়গুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বার্ড স্টোরি চ্যানেল বেসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মন্ত্রণা থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমরা যখন নাকি ককাটেল পাখি পালন করা শুরু করি তখন আমরা পাখিকে বিভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত করে থাকি। সফট ফুড, ফলমূল, শাকসবজি, সিড বীজ, ভিজানো সিড, বিভিন্ন ধরনের শাকসবজিতে আমরা বা বিভিন্ন ধরনের খাবারে আমরা পাখিকে কী করে অভ্যস্ত করে থাকি। এখন কথা হচ্ছে, আমি যখন নাকি একজোড়া সেমি অ্যাডাল্ট পাখি আনবো এবং তাকে যখন নাকি আমরা ব্রিডিং বয়সের আগে বা ব্রিডিংয়ের আগ পর্যন্ত বিভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত করব, তখন কিন্তু আমার ককাটেল পাখি আপনার কি করবে, সে কিন্তু সফট ফুড খাবে। কিন্তু আমি যদি একদম ধাড়ি পাখি আনি, বড় পাখি আনি, ব্রিডিং পেয়ার আনি এবং এই পাখি যখন নাকি অন্য কোথাও থেকে কোনো কিছু খেয়ে আসছে এবং পরবর্তীতে তাকে যদি আমরা নতুন কিছু খেতে দিই তখন কিন্তু সে আর খাবে না। তখন এই পাখিটাকে নতুন খাবার খাওয়ানো একটু মুশকিল হয়ে যায়, তাকে নতুন খাবার খাওয়া শেখানো একটু মুশকিল হয়ে যায়। তো এই জন্য আমাদের বড় ভাইরা এবং সিনিয়র ভাইরা সবসময় বলে থাকে যে আমরা যখন নাকি পাখি পালন শুরু করব, বিভিন্ন ধরনের পাখি বিভিন্ন এই যে অ্যাডাল্ট হয় এবং ওই অ্যাডাল্ট হওয়ার থেকে বেশ কিছু আগে থেকে আমরা পাখিকে পালা শুরু করব এবং পাখিকে বিভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত করব, সফটফুড খাবারে আমরা অভ্যস্ত করব। অনুরূপভাবে ককাটেল পাখি যখন আমরা ক্রয় করব, দেখব যে কোন ব্রিডার সব ধরনের খাবার খাওয়ায়, সফটফুড খাওয়ায়, তার কাছ থেকে পাখি কিনতে পারি। কিংবা নতুন পাখি যখন আমরা কিনে আনবো, ওই যে ব্রিডারটা কাছ থেকে আমরা পাখিটা কিনে আনবো, সে যদি সব ধরনের খাবার খাওয়ায় তাহলে তো আমার পাখি সুন্দরভাবে সব খাবারই খাবে। তা না হলে আমাকে জানতে হবে আমার ওই ব্রিডারের কাছে বা যার কাছে আমি পাখি কিনছি যে এই পাখিকে আপনি কী ধরনের খাবার খাওয়াতেন, ওই ধরনের খাবার খাওয়ানোর সাথে সাথে আমাকে নতুন ধরনের খাবার খাওয়ানোর অভ্যস্ত করতে হবে। এখন সফটফুড যখন নাকি আমরা পাখিকে দেই তখন প্রায় দেখা যায় যে আমাদের ককাটেল পাখি খায় না। তখন আমরা কি করতে পারি, পাখিকে কিভাবে খাওয়ার শেখানো যায়। তো এই পাখিকে খাওয়ার শেখানোর বেশ কয়েকটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিতে যাওয়ার আগে ভিডিওটি যারা এখনও লাইক করেন নাই লাইক করে দিবেন, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকলেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যাবে। তো যখন নাকি আমরা পাখিকে সফট ফুড দিব, চেষ্টা করব যে সামান্য পরিমাণ দিতে এবং ধৈর্য না হারায়া প্রতিদিন দিতে। এখন অনেকের মধ্যে আমাদের একটু শর্টফট টাইপের আছি, আমরা একটু অধৈর্য টাইপের আছি, দৌড় খাচ্ছে না, দেই না, এতে কিন্তু আমাদের ভুল হয়। আমাদের কি করতে হবে, প্রতিদিন অল্প অল্প পরিমাণের দিতে হবে। অল্প অল্প পরিমাণ দিলে প্রথমে একদিন খাবে না, দ্বিতীয় দিন খাবে না, তৃতীয় দিন সে খাবে। একটা পদ্ধতি গেল। 2 নম্বর পদ্ধতি যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে রাত্রের বেলা আমরা কি করতে পারি, তার যে আপনার যে সিড মিক্সের যে পাত্রটা আছে সেটা খুব আমরা বের করে রাখতে পারি এবং সকালবেলা যখন আমরা পাখিকে যখন উঠবো তখন আমরা উঠে বা আমরা যখন নাকি স্বাভাবিকভাবে পাখিকে যখন আমি সফট ফুড দেই সকাল সকাল কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। কারণ যেহেতু আমি আপনার সব বের করে রাখছি, এতে কিন্তু পাখি না খাওয়ার জন্য তো বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য পাখিকে আমরা কি করতে পারি, ওই সফট ফুডের পাত্রটা আমরা পাখির কাছে ধরতে পারি বা পাখির কাছে দিয়ে চলে আসতে পারি। কাছে থাকা যাবে না, তাহলে কিন্তু পাখি নিজে নামবে না, পাখি কিন্তু খাবে না। দিয়ে আসবো, দেখা যাবে যে পাখি যেহেতু সারা রাত্র সে খায় নাই, খিদার তাড়না হলেও সে কিছুটা হলেও খাবে, বেশি খাবে না কিন্তু কিছুটা হলেই খাবে। আস্তে আস্তে সে খাওয়া শুরু করবে এবং তাৎক্ষণিকভাবে দ্রুত আধা ঘন্টার মধ্যে খাবারটাকে সরায়া আমরা আবার তাকে স্বাভাবিক খাবার দেবো। তা না হলে কিন্তু পাখির ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। তো এইভাবে যদি আমরা প্রতিদিন আধা ঘন্টা করে আমরা এই খাবারটাকে সরায়া আবার সফট ফুডটা পাখি রাখতে পারি, তাহলে দেখা যায় যে পাখি সপ্তাহ 15 দিনের মধ্যে পাখি টোটালি সফট ফুড খাওয়া শিখে যায় এবং পরবর্তীতে যখনই পাখিকে দিব তখনই কিন্তু সফট ফুড একদম ভরপুর খেয়ে গেছে। এটা হলো 2 নম্বর পদ্ধতি। আর একটা পদ্ধতি আছে যেটা পেটক পাখির সাথে পাখিকে রাখা, অর্থাৎ যে পাখি সব ধরনের খাবার খায়। আপনি দেখবেন যে বিভিন্ন পাখি আছে সব ধরনের খাবার খায় এবং কিছু কিছু পাখি আছে আপনার সফট ফুডের পাত্র ধরার সাথে সাথে সে সবার আগে নিচে নেমে আসে।
তাকে দেখে অন্যান্য পাখিগুলো নিচে নেমে আসে। তো এই ধরনের পাখির সাথে রেখেও কিন্তু আমরা আমাদের ককাটেল পাখিকে আপনার সফট ফুড খাওয়ানোর অভ্যস্ত করতে পারি। আর একটা যে পদ্ধতি আছে সেটা হচ্ছে বল বানায় দেওয়া, সফট ফুডের বল বানায় দেওয়া। অর্থাৎ আমি সফট ফুড তৈরি করব, ছোট ছোট করে বল বানাবো এবং এই বলটা একটু হালকা ভিজা টাইপের হবে, একদম শুষ্ক টাইপের হবে না, হালকা ভিজা টাইপের হবে। তারপরে কি করবো, এই বলটাকে সিডের মধ্যে আমরা মাখাবো। যে দেখবেন চিকেন ফ্রাই করার পরে যে বেসন বা মশলা থাকে না, ওটার মধ্যে কিন্তু চিকেন ফ্রাইটাকে একদম এরকম করে একদম পুরাটা মাখায় তারপরে তেলের মধ্যে ছেড়ে দেয়, উপর থেকে কিন্তু ওইটার ভিতরে যে মাংস আসে ওগুলো দেখা যায়। অনুরূপভাবে আমরা এরকম সফট ফুডের বল বানাতে পারি এবং ওই বলের চারপাশে আমরা সিড মিক্স মাখাই দিয়ে ওই সিড মিক্সের পাত্রের মধ্যে এক পাশে সাইড করে রাখতে পারি। তাহলে দেখবেন যে পাখি যখন ওই সিড মিক্স কামড় দিবে আস্তে করে একটু সফট ফুড যাবে। এভাবেই কিন্তু আমরা আমাদের পাখিকে আপনার সফট ফুড খাওয়ানোর অভ্যস্ত করে থাকি। অর্থাৎ আমাদের কাছে যারা ককাটেল পাখি আছে বা যে নিপু হক উনি যে জানতে চেয়েছেন যে ওনার ককাটেল পাখি সফট ফুড খাচ্ছে না, এইভাবে যদি আমরা চেষ্টা করতে পারি বা উনি যদি এইভাবে আপনার সপ্তাহখানিক বা সপ্তাহ 15 দিন চেষ্টা করতে পারে, আশা করা যায় আমাদের ককাটেল পাখি বা তার যে ককাটেল পাখি আছে সেটা সফট ফুড খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে। এবং সবচাইতে ভালো পদ্ধতি যেটা আছে সেটা হচ্ছে ওই সকালবেলা খাবারটা সরায় রেখে সামান্য সময়ের জন্য সফট ফুড দেওয়া এবং পরবর্তীতে তাকে খাবার দিয়ে দেওয়া। এই পদ্ধতিতে পাখি খুব দ্রুত সফট ফুড খাওয়া শিখে। স্পেশালি এটা আমার কাছে এভাবেই খাওয়া শিখছে, অন্য অন্য যে পাখিগুলো আছে আমি এইভাবেই পাখিকে খাওয়া শিখিয়ে থাকি। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের পাখিকে। টাটা, আসসালামু আলাইকুম।